মর্নিং Somalithecreativemom চ্যানেলে আবার একটা ফ্রেশ ব্লগে তোমাদের সবাইকে ওয়েলকাম। আশা করি তোমরা সবাই ঠিকঠাক আছো, ভালো আছো। আজকের ব্লগটা একটু অন্যরকম ভাবে শুরু হলো। প্রত্যেকদিন অ্যাকচুয়ালি রান্নাঘর থেকে ব্লগ শুরু হয়, রান্না বান্নার সকালে। আজকে সেসব পার্ট অল্প কিছু বিস্তর কমপ্লিট করে এসেছি, কারণ হচ্ছে সকালে ছেলেকে ছেলের মতো রান্না করে দিয়েছি, সে চলে গেছে খেয়ে দিয়ে। তারপরে আমিও চা খেয়ে নিলাম, চা খেয়ে নিয়ে এটাকে একটু অ্যারেঞ্জ করবো, কদিন ধরে বলে যাচ্ছি হচ্ছে না। তাহলে আমি এইসব কাজের মধ্যে ঢুকে গেলে আর তোমাদের সাথে গল্প শুরুই হবে না। তো ভাবলাম তোমাদের সাথে কথাটা শুরু করি, গল্পটা শুরু করি, গল্প করতে করতে কাজ করি, তাহলে আমার কাজগুলো তাড়াতাড়ি হয়ে যাবে আর তোমাদের সাথে গল্পটাও হবে। আজ হচ্ছে শনিবারে আজকে স্কুল আছে, মানে শুধু সেকেন্ড আর ফোর্থ শনিবারটাই ছুটি থাকে ছেলে, নচে বাকি শনিবারগুলোতে স্কুল থাকি। আর সকালবেলা তো আজকে বেশ সুন্দর ঝলমলে বাইরে রোদ উঠেছে, মানে কুয়াশাটা তেমন নেই, অনেকক্ষণ আগে কুয়াশা কেটে রোদ বেরিয়ে গেছে। বাইরে একদল কীর্তনিয়া এসছে, চলো দেখে আসি। ঠিক কীর্তনিয়ার দল এসেছিল, ওরা নবদ্বীপ থেকে এসেছিল, সাহায্যের জন্য প্রত্যেক বছরই আসে ওরা। ফাইনালি আজকে আবার একটা খুশির খবর। হ্যাঁ, সকালবেলা আবার মনটাও খারাপ হয়ে গেছিলো ভীষণ। সকালবেলা উঠে ছেলে ফোন করে বলছে, মা আমি আসছি না। কাল রাতেই ফাইনাল করলো যে আসছে, কারণ ওদের আসা কোনো ঠিক থাকে না, কলেজ ছুটি চাটা, পরীক্ষা টরীক্ষা অনেক ব্যাপার থাকে। তো সেই কারণে হঠাৎ ফোন করে সকালবেলা, মা আমি আসতে পারছি না, মাঝে পরীক্ষা পড়ে গেছে এইসব। তারপরে ঘুম থেকে উঠতেও দেরি হয়ে গেছে। আমাদের এখানে একটাই ট্রেন, মানে ডাইরেক্ট আসে আর কি আসানসোল থেকে এখানে। তো সেই ট্রেনটা মিস হয়ে গেলে মানে এখন ঘুরে কত দূর আসতে হবে। তারপর বলছে মাঝে পরীক্ষাও আছে, আসবো না। তারপরে আবার বেশ কিছুক্ষণ পর ফোন করলো যে না, পরীক্ষা অনলাইনে হবে, আমি আসছি। তো আবার মনটা হ্যাপি হয়ে গেল। বাচ্চারা বাইরে থাকলে অনেকদিন পর বাড়িতে আসলে মানে একটা মাইন্ডের একটা প্রস্তুতি থাকে, তারপর যদি মানে আসবো না, যে কেউ হোক, মনটা একটু খারাপ হয়ে যায়। যাই হোক, ফাইনালি এখন এই ছোটো খাটটাকে বের করে দিয়েছি, না বের করে না দিলে কি হয়, দুটোই মিলে যুদ্ধ শুরু করবে বিছানায়। সেই জন্য ছোটো খাটটা বের করলাম, বের করে একটু পরিষ্কার করে নিলাম। অনেকদিন ইউজ না হলে যা হয় আর কি, একটু মুছে টুছে পরিষ্কার করে রাখি। সকালবেলা ঝাড় পোছার সময় একবার কাজটা করে নিলে মানে আমার একটু সুবিধা হবে, নাহলে পরে করতে গেলে আবার নোংরা হবে, এটাই হচ্ছে। এরকম একটা ছোট্ট খাট ঘরে থাকা কিন্তু খুব ইম্পর্টেন্ট, অনেক কাজে লাগে। আর ওয়েটের দিক থেকে এত হালকা যে আমার অন্য কারোর হেল্পের দরকার পড়ে না। এটাকে আমি ফোল্ড করতে বা পাততে নিজেই করে নিতে পারি। আর যেহেতু এইসব জিনিসগুলো এরকম হালকা হলে না সুবিধা হয়, তোমাকে কারোর উপর ডিপেন্ড হতে পারে না। যেমন আমার এখন এই কাজটা করার দরকার, এখন যদি ভারী ভারকাম একটা জিনিস হতো, শাহবাবুর জন্য ওয়েট করে বসে থাকতে হতো, কখন উনি অফিস থেকে ফিরবেন। চলো ফাইনালি একটা কাজ ডান হয়ে। আজকে ফাইনালি বাড়ির পাঙাশ মাছটা রান্না হচ্ছে। আসলে এতদিন এই মাছ সেই মাছ করে ফ্রিজে আগের মাছগুলো আগে না খেলে তো কি হবে, আরও বেশি দেরি হয়ে যাবে। সেই কারণে আজকে এত লেট হলো পাঙাশ মাছটা। তারপর আজকে আবার বড় পুত্তুর বাড়িতে আসছে, বাড়ির জিনিস সবাই মিলে একসাথে খেলেই বেশি মজা হয়। তো সেই কারণেই আজকে রান্না বান্না হচ্ছে। আর পাঙাশ মাছ ভাজার সময় প্রচণ্ড রিস্ক, ধুমধাম করে কালীপট্টার মতো ফাটে, কিন্তু ফাটছে না, কারণ গ্যাস একদম লো ফ্লেমে দিয়ে রেখেছি। সেই কারণেই এত স্মার্টলি তেলের মধ্যে ছেড়ে যাচ্ছি কথা বলতে। মাছটা ভাজার পর আমি ওই কড়াইয়ের মধ্যে, ওই তেলের মধ্যেই আমি একটু গোটা জিরে, গোটা শুকনো লঙ্কা আর একটা তেজপাতা দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিয়ে ওর মধ্যে আলুগুলো বেশ লম্বা করে কেটেছি, দিয়ে একটা কি দুটো আলু ছিল হয়তো, দিয়ে দিয়েছি। দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। খুব বেশি ভাজার দরকার নেই, কারণ একটু নুন হলুদ দিয়ে এদিক ওদিক নাড়াচাড়া করে। আর তার মধ্যে আমি ওইখানে দেখো বাটিটার মধ্যে মশলা ভিজিয়ে রেখেছি। এর মধ্যে আছে জিরে, হলুদ, স্লাইট লঙ্কার গুঁড়ো দিয়েছি, কেননা এই মাছগুলোতে একটু গুঁড়ো লঙ্কা না পড়লে না ঠিক ততটা টেস্ট আসে না। আর আদাও আছে, হ্যাঁ, ওটা দিয়ে ভিজিয়ে রেখেছি। আর এই আলুটা বেশ আদা ভাজা হয়েছে, ওর মধ্যে আমি বেশ কিছু পেঁয়াজ কুচি আর টমেটো কুচি দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। এরকম একটু মাছের ঝোলগুলো, মানে ধরো পাঙাশ মাছ, তারপরে আর মাছ, এইসব বলে না, আর মাছ যদিও আমি খাইনি, এই ধরনের মাছগুলোকে একটু এরকম কষিয়ে পেঁয়াজ দিয়ে রান্না না করলে না খাওয়া যায় না। স্নান টান কমপ্লিট করে এসে এখন মাছের ঝোল এই রান্নাগুলো করে থাকি। নচেত সকালবেলা তো তাড়াহুড়োতে আর হয়ে উঠছে না। আবার ওর কাজ কমপ্লিট হয়ে গেছে, এগুলো এখন দিয়ে আসতে হবে ছাদে, মানে ওর কাজ শেষ, আমার কাজ শুরু। সবাই দলা মোচা একসাথে দলবদ্ধভাবে বেরোচ্ছে, দেখো কাণ্ড, কেউ কাউকে ছাড়ছে না।
পেঁয়াজ টমেটো একটু গলে এলেই ওর মধ্যে ওই মশলাটা দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। আর কালারটা কত সুন্দর এসছে দেখো, বেশ ততটাই পরিমাণে একটা কষাতে হবে যতক্ষণ না ভালো করে তেল ছাড়ছে। এমনিতেই ওই পাঙাশ মাছের প্রচণ্ড তেল হয়, আর দেখলে মনে হয় যেন রান্নায় কতটা তেল ঢালা হয়েছে, কিন্তু অ্যাকচুয়ালি নয়। মাছটা ভাজার পর অটোমেটিকলি মাছটা থেকে তেল বেরোতে শুরু করে, আর মশলাটা যখন ভেজে আসবে এত সুন্দর একটা গন্ধ বেরোয়। যাই হোক, জল দিয়ে ভালো করে ফুটিয়ে নিতে হবে। মানে ঝোল ফুটে উঠলে যেরকমভাবে মাছ দিয়ে দিতে হয়, একটু মাখা মাখা টাইপেরই করতে হয়, কিন্তু আমরা খুব একটা মাখা মাখা শুকনো শুকনো ঝোল খেতে পারি না বলে একটু স্লাইড ঝোল ঝোল রেখেছি। আর একটু নামাবার আগে গরম মশলা একটু ওপর থেকে দিয়ে দিতে হবে। বাড়ির পাঙাশ মাছ অসাধারণ লেগেছিল টেস্ট খেতে, যেহেতু পরে ভয়েসটা দিচ্ছি তাই বললাম। রান্নাবান্না পর্ব মোটামুটি শেষ। কালকের বেশ কিছুটা ডাল ছিল, সেই ডালটা আমি নিয়ে নিচ্ছি, আর আজকে আবার নতুন ডাল রান্না হয়েছে, সেটা আর নিচ্ছি না। লাঞ্চ মেনুতে এখানে রয়েছে বাঁধাকপি, ভাত, আর বাড়ির পাঙাশ মাছ, আর এই যে হচ্ছে ডাল অল্প একটু আছে। এটা দিয়ে আমার হয়ে যাবে। খাওয়া দাওয়া করে তারপর ফিরে আসি। আজ খাওয়া দাওয়ার পর দুপুরবেলা বসে বসে এইসব করেছি। এগুলো করতে সময়ও যায়, প্রচণ্ড সময় যায়, কিন্তু খেতে গেলে করতে তো হবে। যেহেতু একদম অল্প পরিমাণ, মানে ছেলে আসছে বলে ওর জন্যই করা ওর উপর লাগে, কেননা ও বছরকার দিনের জিনিসগুলো যদি না খায় কেমন লাগে না। আমরা খেয়েছিলাম, যাই হোক ওর জন্যই একটু অল্প স্বল্প করে বানিয়েছি। আর এগুলো না সেই ডাইশ, মনে আছে মেলা থেকে কিনে এনেছিলাম, তোমাদেরকে দেখিয়েছিলাম, তারই একটা ডাইশ 3 কোনা টাইপের যেটা ছিল সেটা দিয়ে যখন বানিয়েছি আর কি, তখন এত তাড়াহুড়োর মধ্যে বানিয়েছি, তো সেভাবে আর তোমাদের সাথে মানে দেখানো হয়নি আর কিছু বলাও হয়নি। আজকে এই টেবিলের কাভারটা তুলে ধুয়ে দিয়েছিলাম, অনেকদিন ধোবো ধোবো করে ধোয়া হয় না। থেকে ভাঁজটা এত সুন্দরভাবে রয়েছে, আর রজনীগন্ধার গন্ধে ঘরটা পুরো পুরো ঘরটা মম করছে রজনীগন্ধার গন্ধে। এই দেখো সেই কোস্টারটা মনে আছে তোমাদের, সেই মাদুর কেটে বানিয়েছিলাম, কি ভালো লাগছে দেখতে। দেখো এর উপরে ভাঁজটা যখন রেখেছি আমি এই কারণেই বানিয়েছিলাম। হঠাৎ মাথায় কি আসলো, মনে হলো যা ফেলে দিয়ে কী হবে, এরকমভাবে কয়েকটা জিনিস বানিয়ে নিই। দেখো এখন কত সুন্দর কাজে লাগছে। আর একটু চুষির পিঠে বানাচ্ছি, এতক্ষণ সারা বিকেল লেগে গেল চুষি কাটতে, কাটতেই বেশি সময় লাগে। রেডি হয়ে গেছি, ছেলেকে আনতে যেতে হবে। আজকে ছেলের এখানেই কাছে পড়া আছে, যাবো আর কি। আর এই যে দেখ, এখনো ছাড়াইনি, কি অবস্থায় আছে কি জানি। ওকে দিয়ে একটু পড়াশোনা করবে, সেটাই দেখছি। পড়বে, বইটা পড়বে বলছি। দেখ, দাদার বই পড়বে। পড়বে না, খাবে আর কি। বদমাইশি হচ্ছে। রাত দুপুরে এখন ডোরো মস্তি হচ্ছে, মস্তি। পেঁয়াজ নিয়ে চলে এসছে। দেখো ছোচাটা কেমন এসছে, দেখো আমার সবজির ঝুড়িতে কেমন হামলা করছে। দেখ রাত হলো ওর দুষ্টুমিগুলো শুরু হয়ে যায়। দেখ স্কুল হবে দাঁড়া। সবজির ঝুড়িটার মধ্যে আলুগুলোর দিকে চোখ পড়েছে, একটা আলু দিয়েছি। দাঁড়া। আর এখন এই যে বেগুন ভাজা হচ্ছে, মানে হয়নি, হবে আর কি, মাখামাখি চলছে। একজন শ্বশুরমশাই এসছেন, তো উনি নিরামিষ খানা আজকে আর কি। এমনিতে নিরামিষ, আজকে আমি বাঁধাকপি করেছি, ডাল করেছি, তো ভাবলাম ওনার জন্য একটু বেগুন ভেজে দিই। আমাদের জন্য মাছটার সবই আছে, আর বড় ছেলেও এসছে। প্রায় 10টা বেজে গেছে, কিন্তু রাত এখন। ফটাফট বেগুনটা ভেজে সবাইকে খেতে দিয়ে দেবো। ওর ব্যথা দিয়ে দে, নিয়ে চলে যাবে। বিস্কুট খেলে পেলে আর কোনো কথা নেই ওনার। শীতের দিনে কিন্তু গরম গরম ভাতের সাথে বেগুন ভাজা আর ঘি হলে দারুণ জমে যায় কিন্তু। আমার খুবই ভালো লাগে, কিন্তু বেগুন খেলে মুখের মধ্যে এত চুলকায়, তার জন্য মানে পছন্দের জিনিসটাও মানে খেতে সাহস পাই না আর কি। তাও ছাড়ি না, খেয়ে নিই। কালকে যেহেতু রবিবার, একটু তো সকালে লেট হবেই উঠতে, তো যাই জন্য একটুখানি কাজ আগিয়ে রাখছি আর কি। রাত্রিবেলা এখন একটুখানি আমি সকালের টিফিনের প্রিপারেশান করে রাখছি। এখানে আছে ময়দা, তার মধ্যে আছে একটু আমুল দুধ, তার মধ্যে একটু চিনি, নুন আর একটু ইস্ট,
এটা দিয়ে কাল কিছু একটা জিনিস ইন্টারেস্টিং বানাবো, সেটা দেখতে হলে ব্লগটা দেখতে থেকো। রাতে খাওয়া দাওয়া সব কমপ্লিট, এখন একদম রিল্যাক্স টাইম, প্রায় 12টা বাজতে যাচ্ছে। ওই যে আরেকজন এখন মোবাইলে শর্ট দেখছে, শর্ট। আজকের ব্লগটা তাহলে এখানে এন্ড করে দিচ্ছি। সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। কালকে আবার একটা ইন্টারেস্টিং ব্লগের সাথে দেখা করবো। ততক্ষণের জন্য কী করতে হবে? ততক্ষণের জন্য আমার ব্লগগুলো দেখতে হবে, ভালো লাগলে লাইক কমেন্টগুলো করতে হবে, চ্যানেলটা সাবস্ক্রাইব না করা থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিতে হবে, বেল বাটনটা ক্লিক করে দিতে হবে। এতটুকু কাজ করলেই হবে, আর বেশি কিছুর দরকার নেই। চলো আজকের মতো টাটা, বাই বাই, গুড নাইট। ব্লগটা ভালো লাগলে কিন্তু কমেন্ট করতে ভুলো না, তোমাদের কমেন্টগুলো পড়তে আমার খুবই ভালো লাগে।